আসসালামু আলাইকুম ওরহাতুল্লাহ। অবশেষে আমিও নিয়ে নিলাম ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ট্রাভেল কার্ড। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এই ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ট্রাভেল কার্ড নিতে কী কাগজপত্র লাগবে, নিয়মকানুন কী কী সুযোগ সুবিধা আপনি পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে একেবারে বিস্তারিত। আমি অবশেষে নিলাম ডাচ বাংলা ব্যাংকের ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ডাচ বাংলা ব্যাংক যেটাকে বলে ট্রাভেল কার্ড। এই ট্রাভেল কার্ডটি, এই ট্রাভেল কার্ডে নানাবিধ সুবিধা রয়েছে কিছু লিমিটেশন বা অসুবিধাও। সেই বিষয়গুলি আমরা জানব ডাচ বাংলা ব্যাংকের ট্রাভেল কার্ড সম্পর্কে। ডাচ বাংলা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন ধরনের সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি কমার্শিয়াল ব্যাংকগুলি এই ধরনের ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ট্রাভেল কার্ড ইস্যু করে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বেশি জনপ্রিয় হচ্ছে ইবিএল, অ্যাকোয়া কার্ড, ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড এবং অন্যান্য ব্যাংকের কার্ড। তো আমি নিয়ে নিলাম ডাচ বাংলা ব্যাংকের ট্রাভেল কার্ড, কারণ হচ্ছে আমার স্যালারি অ্যাকাউন্ট ডাচ বাংলা ব্যাংকে, আমার সেভিংস অ্যাকাউন্ট ডাচ বাংলা ব্যাংকে, ফলে আমি এই ব্যাংকে সবথেকে বেশি লেনদেন করি, যার কারণে এই ডাচ বাংলা ব্যাংকের সাম্প্রতিক সময় চালু হওয়া ট্রাভেল কার্ডটি আমি নিয়ে নিলাম। প্রথমে জেনে নেব এই ট্রাভেল কার্ডটি নিতে হলে আপনার কী কী কাগজপত্র লাগবে। প্রথমত আপনার ডাচ বাংলা ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে আপনাকে ট্রাভেল কার্ড নেবার জন্যে প্রয়োজনীয় কাগজপত্রগুলোর মধ্যে লাগবে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের কপি অথবা ড্রাইভিং লাইসেন্সের কপি অথবা আপনার অনলাইন জন্মসনদের কপি, যে কোনো একটি। তারপরে লাগবে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। লাগবে আপনি যে বাসাতে থাকেন আপনার বর্তমান বা স্থায়ী ঠিকানার অনুকূলে একটি ইউটিলিটি বিলের কপি। পাশাপাশি লাগবে আপনার যিনি নমিনি হবেন ওই নমিনির একটা ন্যাশনাল আইডি কার্ডের কপি এবং নমিনির একটি পাসপোর্ট সাইজের ফটো। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকেই যেতে হবে এমন কোনো কথা নেই। আপনি বাংলাদেশের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি আবেদন করতে পারবেন এই ট্রাভেল কার্ডের জন্য। ট্রাভেল কার্ড নিতে গেলে ইনিশিয়ালি কিছু ইনভেস্টমেন্ট বা খরচের প্রয়োজন রয়েছে। যেমন এই ট্রাভেল কার্ডটি যখন আপনার নামে ইস্যু হয়ে আসবে তখন প্রথমে আপনাকে ওই ব্যাংকে গিয়ে এটি রিসিভ করতে হবে। রিসিভ করার পরে রিসিভ কপিটা জমা দিতে হবে ওই ব্যাংকের ব্রাঞ্চে সংশ্লিষ্ট বা নির্ধারিত কর্মকর্তার কাছে। তারপরে আপনাকে এই ট্রাভেল কার্ডের অ্যাকাউন্টে জমা দিতে হবে 5,600 টাকা। তার মধ্যে 500 টাকা তারা কেটে রাখবেন ফি হিসাবে এবং এই ফিটা কাটা হবে 5 বছর মেয়াদের জন্যে, অর্থাৎ 5 বছরের মধ্যে আর কোনো ফি কর্তন করা হবে না। এর সাথে কেটে নেওয়া হবে 75 টাকা ভ্যাট, অর্থাৎ আপনি একটি ট্রাভেল কার্ড নিলে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে 575 টাকা। আর আপনি অতিরিক্ত যে 5,000 টাকা জমাদান করবেন এই টাকাটা আপনার ইনিশিয়াল ডিপোজিট। এই টাকাটা আপনি খরচ করে ফেলতে পারবেন, আপনি এই টাকাটা চাইলে উঠিয়েও নিতে পারবেন। এই কার্ডে আপনার মিনিমাম কোনো ব্যালেন্স নেই, যেটা রাখতেই হবে। আপনি চাইলে ফুল ব্যালেন্স জিরো করে ফেলতে পারবেন। এই কার্ডে আপনি কী সুবিধা পাবেন? প্রথমত এটি একটি ভিসা কার্ড, ফলে দেশে এবং বিদেশে যে সমস্ত জায়গায় ভিসা কার্ড ব্যবহার করা যায় সব ক্ষেত্রে আপনি এই ভিসা কার্ড দিয়ে লেনদেন করতে পারবেন। লেনদেনের মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি এটিএম কার্ড ব্যবহার করে ক্যাশ উইথড্র করতে পারবেন, আপনি অনলাইন ট্রানজ্যাকশান বা অনলাইন লেনদেন করতে পারবেন, আপনি পজ ট্রানজ্যাকশান করতে পারবেন, আপনি কেনাকাটা করতে পারবেন, আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন এবং আপনি ফান্ড ট্রান্সফারও করতে পারবেন। পাশাপাশি ইন্টারন্যাশনালি আপনি যেটা করতে পারবেন, এই কার্ডে আপনি যদি ডলার এন্ডোর্সমেন্ট করেন তাহলে সেই ডলার এন্ডোর্সমেন্টের সমপরিমাণ মুদ্রা আপনি বিদেশে থেকে পৃথিবীর যে কোনো দেশ থেকে উত্তোলন করতে পারবেন বা সেই দেশে অনলাইন পেমেন্ট করতে পারবেন বা সেই দেশে পজ করে আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন। এই কার্ডের নির্ধারিত বা নির্দিষ্ট কোনো লিমিট নেই। আপনি এই কার্ডে আনলিমিটেড টাকা জমা রাখতে পারবেন, জমা করতে পারবেন। জমা করার সহজ মাধ্যম হচ্ছে আপনি ব্যাংকে গিয়ে সরাসরি এখানে জমা দিতে পারবেন এই কার্ড নাম্বারে। আপনি আপনার নেক্সাস পে অ্যাপস থেকে বিল পে অপশানে গিয়ে মাই ডেবিট কার্ডে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এই ফান্ড আপনি আবার যথারীতি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, অ্যাজ ইউজুয়াল ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড। এই কার্ডটার সিস্টেম হচ্ছে প্রিপেইড, অর্থাৎ আগে আপনাকে এই কার্ডে ফান্ড ট্রান্সফার করতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। ফলে মাসিক বিল বা মাসিক কোনো পেমেন্ট করার প্রসিডিওর বা সিস্টেম নেই। আপনি আগে টাকা রিচার্জ করবেন, তারপরে খরচ করবেন। ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশান বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে কী সুবিধা আমরা পেতে পারবো? প্রথমত আপনি যখন একটি ট্রাভেল কার্ড ডাচ বাংলা ব্যাংক থেকে নেবেন
তখন এই কার্ডে আপনি একই সাথে যেমন বাংলাদেশি কারেন্সি রিসার্চ করতে পারবেন, তেমনি ডলার রিসার্চ করতে পারবেন এবং সবগুলোই আনলিমিটেড। আপনাকে ডলার রিসার্চ করতে গেলে যেতে হবে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে। তারপর সেখানে গিয়ে আপনি কত পরিমাণ ডলার এই কার্ডে রিসার্চ করতে চান বা এন্ডোর্স করতে চান সেটা তাদেরকে জানাতে হবে এবং সেই ডলারের বর্তমান রেটে বাংলাদেশি যে টাকা হবে সেই টাকাটা তাদেরকে পরিশোধ করতে হবে। তারপরে তারা আপনাকে সমপরিমাণ ডলার এই কার্ডে রিসার্চ করে দিবেন এবং সাথে এন্ডোর্স করে দিবেন। এবং খেয়াল রাখতে হবে যখন আপনি ডলার এন্ডোর্সমেন্ট করবেন বা ডলার রিসার্চ করবেন এই কার্ডে, তখন অবশ্যই আপনার কারেন্ট পাসপোর্টটা সাথে করে নিয়ে যাবেন। তারা পাসপোর্টে একটি এন্ডোর্সমেন্ট সিল দিয়ে দিবেন এবং আপনার এই কার্ডে তারা রিসার্চ করে দিবেন। ফলে আপনি যখন কোনো দেশের ভিসার জন্য আবেদন করবেন সেখানে যদি ডলার এন্ডোর্সমেন্টের কাগজ দেখাতে হয় তাহলে আপনি পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্টের পেজের কপি এবং এই কার্ডের বোথ সাইডের ফটোকপি আপনি ভিসা আবেদনের কাগজপত্রের সাথে জমা দিতে পারবেন। তবে খেয়াল রাখবেন এই কার্ডের ফটোকপি জমা দেওয়ার সময় এই কার্ডের কিছু ডিজিটস আপনি হাইড করে জমা দিবেন। তারপরে আপনি যখন কোনো দেশে যাবেন সেখানে ইমিগ্রেশন প্রক্রিয়ায় যদি আপনার ডলার এন্ডোর্সমেন্ট করা আছে কিনা তারা চেক করতে চায় তাহলে আপনি এই কার্ড দেখাবেন, পাশাপাশি আপনার পাসপোর্টে যে এন্ডোর্সমেন্ট করা আছে সেই এন্ডোর্সমেন্টের পৃষ্ঠা দেখালেই তারা আপনাকে অনায়াসে ওই দেশে প্রবেশ করতে দিবেন। ফলে আপনার আলাদা করে আর ডলার এন্ডোর্সমেন্ট করার প্রয়োজন হবে না। এবং এই ডলার এন্ডোর্সমেন্টের মেয়াদ হচ্ছে যতদিন পর্যন্ত আপনার পাসপোর্টের মেয়াদ আছে অথবা যতদিন পর্যন্ত আপনার এই কার্ডের মেয়াদ আছে, এর মধ্যে যেটার মেয়াদ কম থাকবে সেই মেয়াদে আপনি এই একবার এন্ডোর্সমেন্ট করলে ব্যবহার করতে পারবেন। ধরুন আমার এখন পাসপোর্টের মেয়াদ হচ্ছে 10 বছর এবং এই ট্রাভেল কার্ডের মেয়াদ হচ্ছে 5 বছর। আমি একবার যদি এই কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করি তাহলে আমি ন্যূনতম 5 বছর ব্যবহার করতে পারবো একবার এন্ডোর্সমেন্ট করে। আমাকে আর পুনরায় ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে না। বিদেশে গিয়ে আমি কিভাবে টাকা উঠাবো বা ব্যবহার করব। ধরুন আমি কার্ড নিয়ে ভারতে গেলাম, ভারতে যাবার পরে আমি ভারতের যে সমস্ত এটিএম বুথে ভিসা কার্ড অ্যালাউ করে আপনি ওই দেশের মুদ্রা উত্তোলন করতে পারবেন। খেয়াল রাখবেন ওখান থেকে কিন্তু আপনি ডলার উত্তোলন করতে পারবেন না বা বাংলাদেশি টাকা উত্তোলন করতে পারবেন না। আপনি যে দেশে যাবেন সেই দেশের কারেন্সি আপনি উত্তোলন করবেন এবং সেটা আপনার ডলারের যে এক্সচেঞ্জ রেট আছে, গভর্নমেন্টের যে রেট, সেই রেট অনুযায়ী আপনি পাবেন ওই দেশের মুদ্রা। পাশাপাশি ওই দেশে গিয়ে আপনি সমস্ত প্রকারের অনলাইন ট্রানজ্যাকশান করতে পারবেন এবং এই কার্ড পজ করে আপনি সমস্ত ধরনের ট্রানজ্যাকশান বিল পেমেন্ট করতে পারবেন। হতে পারে হাসপাতালের বিল, হোটেলের বিল, গাড়ি ভাড়ার বিল, উবারের বিল, খাবার বিল, বা আপনি অন্যান্য ধরনের কেনাকাটা করলেন কোনো শপিং মলে, সব জায়গাতে আপনি কার্ডটি বাংলাদেশি কার্ডের মতোই ব্যবহার করতে পারবেন ওই দেশে গিয়ে। ফলে এটা একটি খুব সহজ এবং ভালো মাধ্যম। এখানে সুবিধা হচ্ছে যে আপনার আলাদা করে আর ডলার ক্যারি করা লাগে না, কেননা এমন হতে পারে যে আমরা নগদ ডলার বা নগদ অর্থ যখন সাথে ক্যারি করি তখন হারিয়ে যাওয়ার, চুরি হওয়ার, খোয়া যাওয়ার একটা ভয় থাকে। কার্ডের ক্ষেত্রে কিন্তু সেই ঝুঁকিটা নেই। তবে বেসিক অর্থে এই কার্ডের তেমন কোনো লিমিটেশন নেই। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি শুধুমাত্র এই কার্ডের উপর নির্ভরশীল হয়েই কোনো দেশে ভ্রমণে যাবেন না। সাথে অবশ্যই কিছু ডলার আপনার সাথে বহন করবেন ইমার্জেন্সি ব্যবহারের জন্যে, কারণ হতে পারে পথিমধ্যে এই কার্ডটি হারিয়ে যেতে পারে, আপনি পাসওয়ার্ডটা ভুলে যেতে পারেন, বা হতে পারে যে এটিএম বুথ থেকে আপনি টাকাটা উত্তোলন করবেন সেখানে অ্যাভেলেবেল ব্যালেন্স নেই, কিন্তু সেই সময় ইমার্জেন্সি ভিত্তিতে আপনার বৈদেশিক মুদ্রা প্রয়োজন, বা হতে পারে যে আপনার হঠাৎ করে এই কার্ডটার কাজ করছে না, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। তাই ইমার্জেন্সি সিচুয়েশান কভার করার জন্যে আপনাকে অবশ্যই কিছু ডলার সাথে করে নিয়ে যেতে হবে এবং পাশাপাশি কার্ডটাও আপনি নিয়ে যাবেন। আমি মনে করি বর্তমানের এই যুগে এসে একটি ট্রাভেল কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড সাথে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক উপকারী। আপনি চাইলে এই কার্ডে আনলিমিটেড টাকা ডিপোজিট করেও রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন এই টাকার কোনো ইন্টারেস্ট বা প্রফিট আপনি পাবেন না। আর আপনি যখন এই কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করবেন, যখন এন্ডোর্সমেন্ট করছেন সেই সময়ের যে এক্সচেঞ্জ রেট সেই অনুযায়ী আপনাকে এন্ডোর্স করে রিসার্চ করতে হবে। এবং আপনি যখন এটাকে আবার উঠাবেন, বা হতে পারে আপনি বিদেশে যাবার জন্য ডলার এন্ডোর্সমেন্ট করেছিলেন, এখন বিদেশে যাচ্ছেন না, অনেকদিন ধরে ভিতরে অনেক ডলার জমা আছে, তখন কিন্তু আপনি এই ডলার আবার বাংলাদেশি মুদ্রায় কনভার্ট করে নিতে পারবেন। তখন আপনি কিন্তু আবার পাবেন ওই সময়ের নতুন যে রেটটা হবে সেই রেটে। অর্থাৎ পূর্বে যদি কম রেটে কেনা থাকে তাহলে আপনি বেশি রেট পাবেন, আর পূর্বে যদি বেশি রেটে কেনা থাকেন, এখন যদি মার্কেট রেট কম হয় তাহলে আপনি কম রেট পাবেন। তবে একটি ভালো সংবাদ হচ্ছে এই যে ডলার রেট সবসময় বাড়তেই থাকে, কমে খুব কম সময়ের জন্যই। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।